নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানাতে সকাল থেকেই রাজ্য জুড়ে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। সেই আবহে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সদর দফতরেও যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশে পালিত হলো আজকের এই বিশেষ দিন। এদিন সকাল থেকেই বাইপাসের ধারে তৃণমূল ভবনে ছিল সাজো সাজো রব। দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ কর্মী সমর্থকেরা সমবেত হন প্রিয় নেতার প্রতি শ্রদ্ধা জানাতে। অনুষ্ঠানের শুরুতেই নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও মাল্যদান করা হয়। উপস্থিত নেতৃত্বেরা একে একে এগিয়ে এসে দেশনায়কের ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান। এই সময় গোটা চত্বর মুখরিত হয়ে ওঠে বন্দে মাতরম, জয় হিন্দ এবং নেতাজি অমর রহে স্লোগানে। কর্মীদের কণ্ঠে নেতাজি তোমায় ভুলব না ধ্বনি প্রমাণ করে দেয় যে বাঙালির আবেগে নেতাজির স্থান আজও কতটা অমলিন। শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি প্রথা মেনে প্রদীপ প্রজ্বলনও করা হয়। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সাংস্কৃতিক পর্ব। দলীয় কর্মী ও নেতারা সমবেত কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী গান বাংলার মাটি বাংলার জল পরিবেশন করেন। সম্প্রতি এই গানটিকে রাজ্যের রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়েছে। তাই নেতাজির জন্মদিনে এই গান গাওয়ার মধ্য দিয়ে বাংলার সাংস্কৃতিক ও ঐক্যের বার্তা তুলে ধরা হয়। গানের সুরে ও কথায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয় দলীয় কার্যালয়ে। অনুষ্ঠানের শেষ পর্বে সকলে উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত জন গণ মন গান। জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশের প্রতি আনুগত্য ও নেতাজির অখণ্ড ভারতের স্বপ্নের প্রতি সম্মান জানানো হয়। সবশেষে আবারও গগনভেদী জয় হিন্দ স্লোগানে শেষ হয় এই দিনের কর্মসূচি। তৃণমূলের পক্ষ থেকে এই উদযাপনের মাধ্যমে বার্তা দেওয়া হয় যে নেতাজির আদর্শ, ধর্মনিরপেক্ষতা এবং দেশপ্রেমকে পাথেয় করেই আগামী দিনে চলার শপথ নিচ্ছে দলের কর্মীরা। ব্যুরো রিপোর্ট, বিগ নিউজ বাংলা।